নমস্কার বন্ধুরা, হেসেল বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কেওড়া দিয়ে কাতলা মাছের টক। তাহলে বন্ধুরা রেসিপিটা দেখে নেওয়া যাক। এই রেসিপিটার জন্য কাতলা মাছ নিয়েছি। প্রথমে কাতলা মাছগুলো লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। আর নিয়েছি 10-15টার মতো কেওড়া। কেওড়াগুলো জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা কেওড়াগুলো একটু চটকে খোসা দানা বাদ দিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। কাতটা ঘন হলে জল দিয়ে পাতলা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অন করে কড়াইটা গরম হলে সরিষার তেল দিলাম। সরিষার তেলটা গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলো ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট হালকা ভেজে নেব। মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি পাত্রে তুলে নেব। এই মাছ ভাজা তেলের মধ্যে 1/2 টিস্পুন সাদা সরিষা আর 2টো চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। এবার এর মধ্যে কেওড়ার কাতটা দিয়ে দেব। এবার দেব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা একটু ফুটে উঠলে 1 টেবিল চামচ সরিষা বাটা জলে গুলে ছাঁকনি দিয়ে ছেঁকে দিয়ে দেব। ঝোলটা একটু নাড়াচাড়া করে ফুটে উঠলে আগে থেকে লবণ হলুদ দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। ঝোলটা একটু ঘন হয়ে আসলে ফ্লেমটা অফ করে পাত্রে তুলে নেব। এইভাবে কেওড়া কাতলা রান্না করলে মাছগুলো খুব নরম হয় আর খেতেও খুব সুস্বাদু। এটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর বাড়িতে বানিয়ে জানাতে ভুলবেন না কেমন হলো। মাছগুলো পাত্রে তুলে সেদ্ধ করে রাখা কেওড়াগুলো দিয়ে ডেকোরেশন করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন
তারা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। থ্যাংক ইউ ফর ওয়াচিং।